আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। নতুন মেডিসিন নিঃসন্দেহে আমাদের ক্লিনিকে যথেষ্ট কাজে লাগবে। মেডিসিনটা আমাদের খুব বহুল পরিচিত এবং আমরা অনেকেই ব্যবহার করে থাকি আমাদের ক্লিনিকে। সেটা হলো ম্যাড্রিডিন ডিফেক্টিভ মেডিসিন আমরা বলে থাকি এবং মাইজমেটিক মেডিসিন বলে থাকি। চাইল্ড কেসে কীভাবে আমরা ইউজ করব সে বিষয়ে আজকে আলোচনা। কেসের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করব। ছোট কেস, বাচ্চার বয়স 8 বছর, তার একটা ছোট ভাই আছে ফ্যামিলিতে। এই 8 বছরের বাচ্চার মেইনলি প্রবলেম হলো, দুজনে 8 বছরের ছেলে, এর মেইন প্রবলেম হলো সে অল্পতে তার ঠান্ডা লেগে যায়, বুকে তার হুইজিং হয় এবং কাশি হয়, শ্বাসকষ্ট হয়, উইক আপনার অনেক সাফার করে। এই জন্য এমনকি তাকে নেবুলাইজার পর্যন্ত দিতে হয়। প্রবলেমটা এখানেই শুরু হয় যে বাচ্চা, যেহেতু এই ধরনের রুগীদের ক্ষেত্রে যাতে তারা বাইরে খেলাধুলা কম করে, যাতে ঘামটা কম, কিন্তু এই বাচ্চার ক্ষেত্রে উল্টো, সে এইসব নিয়মকানুন মানে না, ফলো করে না। তো যাই হোক, এই ধরনের কেসে আমরা সাধারণত এই পেশেন্টের ডিজিজ ক্যারেক্টার ছাড়া, আমাদের চেম্বারে যে অবজারভেশন, সেই অবজারভেশন ছাড়া আমরা মায়ের কাছ থেকে তার নেচার সম্বন্ধে জানার চেষ্টা করি। এখানে মাকে জিজ্ঞেস করা হয় তার সম্বন্ধে, বলুন তার দৈনন্দিন রুটিন এবং সে কী করে। মা বলল, আমার একটা ছোটো বাচ্চা ছেলে আছে, তার বয়স 2 বছর, তাকে যথেষ্ট কেয়ার করে এবং তার ভাইয়ের যত্ন নেয়। এবং আমি যখন রান্না করি বা কাজ করি সংসার, তখন সে তার সাথে খেলে, তাকে কাপড় পরিয়ে দেয়, যা যেটুকু কেয়ার করা দরকার ছোটো ভাই হিসেবে সবটুকু সে করে। এবং এটা তার একটা ভালো গুণ। তবে সবচেয়ে খারাপ গুণ যেটা, সেটা হলো সে কথা শোনে। কীরকম কথা শোনে না, তার মাকে জিজ্ঞেস করা হলো, বললো তাকে একটা সাইকেল আছে, এটা আমি তাকে বারবার নিষেধ করে, দেখো তোমার যেহেতু এই শ্বাসকষ্টের প্রবলেম আছে, তুমি সাইকেলটা আসতে চালাও। সে এত জোরে সাইকেল চালাবে, সাইকেল চালাতে গিয়ে দেখা গেলো যে ঘামিয়ে যাবে, তারপর আস্তে আস্তে শ্বাসকষ্ট, কাশি এগুলো শুরু হবে। এছাড়া যে কোনো জিনিসের সাথে সে লাগিয়ে দেবে, ঘাম আটকিয়ে দিবে। যখন তাকে বলা হয় যে তুমি যদি এটা না করো তাহলে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে ইঞ্জেকশন দিয়ে দেবো, তখন উল্টো আরও আমাকে লাথি মারবে, অথবা জিনিস ছুঁড়ে ফেলে দিবে, অথবা জিনিস সাইকেল লাগে ধাক্কা দিবে। এইভাবে এই ধরনের তার একটা ডেসপারেট নেচার তার মধ্যে কাজ করে। সবচেয়ে বড় কথা হলো যে এই বাচ্চাটা কী পছন্দ করে, তাকে যখন জিজ্ঞেস করা হলো খাওয়ার ছাড়া অন্যান্য দিকে সে কী পছন্দ করে, বললো যে সে ঘুরতে পছন্দ করে। কীভাবে ঘুরতে পছন্দ করে, কি এমনি রিক্সা চড়ে ঘুরতে বা নির্দিষ্ট কোনো যানবাহন আছে কিনা, বলে না, তাকে বাসে করে চড়ে, বাসের মধ্যে নিয়ে ঘুরলে সে খুব পছন্দ করে। যেমন মনে করেন যে বলো, চলো আমরা আজকে অমুক জায়গায় যাবো, খুব পছন্দ, যে না ওখানে আমরা বাসে করে আত্মীয়ের বাড়িতে যাবো, এটা খুব তার লাইক করে। এবং খুব ভয়, যখন মনে করেন কোনো কারণে ইলেকট্রিসিটি চলে গেলো, আমি রান্নাঘরে আছি, বাথরুমে আছি, তখন সে চিৎকার শুরু করবে, একা থাকতে পারবে, তখন রান্নাঘরে আমার পিছনে থাকবে। দিনের বেলা কিন্তু সেটা করবে তার সাথে, এবং আমার সাথে রান্না করে যাবে। নিজের পছন্দের সেই কাপড় চোপড় পরবে, ফুল প্যান্ট পরতে খুব পছন্দ করে, হাফ প্যান্ট পরে না, সে ফুল প্যান্ট পরতে খুব পছন্দ করে। একবার কি ঘটনা ঘটলো, তার মা বললো, তার জীবনে একটা ঘটনা ঘটলো যে মা বললো যে আমার এক আত্মীয় মারা গিয়েছে, তো আমি দেখতে যাব। চিন্তা করলাম যে ছোটোটাকে সাথে করে নিয়ে যায়, যেহেতু ওটা ছোটো, আর একটু যখন বড়ো হয়েছে তার দাদির কাছে থাকবে, ঘরে আরও অন্য লোকজন আছে। এটা রেখে যাওয়ার পর থেকে সে বারবারে বলে, তুমি আমাকে ভালোবাসো না, আমাকে পছন্দ করো না, তুমি ছোটোটাকেই বেশি ভালোবাসো এবং পছন্দ করো। এ হলো মোটামুটি কেস। এর থেকে আর বেশি কিছু নেওয়া উচিত নয় আমি মনে করি। এখান থেকে আমাদেরকে রাইটস মিনিমামে দিতে হবে। আমরা যে রাইটস মেডিসিনের কথা আপনাদেরকে আগেই আমি বলে দিয়েছি। এখানে যে রুগীগুলো আমরা কালেক্ট করেছি, মোটামুটি রুগীর এই জেনারেল আপনার ভার্সন থেকে, এই মায়ের জেনারেল ভার্সন থেকে, সেখান থেকে আমাদেরকে ম্যাড্রিডিনের
দিকে যেতে আমাদের সহজ হয়েছে। রুব্রিকগুলো হলো অবস্টিনেট চিলড্রেন। অবস্টিনেট তো আপনারা বলেন, বুঝে নিই। অবস্টিনেট হলো এমন একটা নেচার, যে নেচারটা হলো কোনো একটা বিষয়ের মধ্যে সে লেগে থাকে, ওইটা জেদ কাজ করে, যেখান থেকে তাকে কোনোভাবে সরিয়ে আনা যায় না। এখানের মধ্যে রাগ, ভোক্তা, জেদ, এটার মধ্যে পুরোপুরি ইনভলভমেন্ট থাকে। শুধু লেগে থাকে না, এর সাথে তার একটা রাগ গোসা প্রকাশ হয়। এরপরে রুব্রিক হলো ফেয়ার ডার্ক অফ চিলড্রেন। এখানে আপনারা দেখেছেন যে মেডোর কেসের মধ্যে আমরা প্রায় কেসে দেখবেন, শুধু বাচ্চাদের না বড়োদের ক্ষেত্রে দেখবেন ফেয়ার ডার্ক থাকে। এখানে চিলড্রেন আমরা নিয়েছি, চিলড্রেনের যে সে ফেয়ার অফ বিইং ডার্ক ইন, একা থাকতে পছন্দ করেন। এগুলো একেবারে কমন রুব্রিক। এখানে খুব পিকুলারিটি, কোর, ভিতরের অ্যাসেন্স, এগুলো বোঝার কোনো প্রয়োজন নাই। এটা জাস্ট রুগীর ভাষণ থেকে, বাচ্চাদের ক্ষেত্রে রুগীর ভাষণ থেকে না অতটা কোর মিনিংয়ে বাচ্চাদের ক্ষেত্রে যাওয়ার প্রয়োজন নেই। প্লেন রুব্রিক নিলেই কেস আপনার মনে করেন যে দাঁড়িয়ে যাবে, কিন্তু বড়োদের ক্ষেত্রে এটা সম্ভব হয়ে ওঠে। তাহলে আমরা নিলাম ফেয়ার অফ বিইং ডার্ক ইন দ্য। পরে রুব্রিক দিলাম প্রিকোসিটি অফ চিলড্রেন। প্রিকোসিটি মানে হলো তার যে অবস্থান, বয়স, সময়, এর থেকে সে অ্যাডভান্স হচ্ছে। যেমন মনে করেন এই বাচ্চাটা 8 বছরের বাচ্চা, সে কী করে, সে নিজেও তো একটা ছোটো, তাকে টেক কেয়ার করার জন্য আরেকজনের প্রয়োজন, সে তার ছোটো ভাইকে টেক কেয়ার করে। তবে এই একটা জায়গায় সে কী হলো, তার মধ্যে অনেকটা ম্যাচুরিটি অনেক হাই, এটাকে আমরা প্রিকোসিটি বলেছি। সেখানে আমরা চিলড্রেন নিয়েছি। অ্যাডভেঞ্চার, এটা হলো আপনার মেডোর প্রায় কেসের ক্ষেত্রে আমরা দেখবো অ্যাডভেঞ্চার, এবং মেডোর জীবনে আসলে অ্যাডভেঞ্চার থাকে। এখন অ্যাডভেঞ্চারটা আমরা বয়সের সাথে সাথে বুঝতে পারাটা একটু কঠিন হয়ে যায়। এই ছোটো বাচ্চার যেমন অ্যাডভেঞ্চারটা বোঝা সহজ, কিন্তু বড়োদের ক্ষেত্রে মেডোর অ্যাডভেঞ্চার বোঝা একটু কঠিন। সেটা কোনো এক বিষয়ে আমরা কোনো একটা কেস নিয়ে আমরা একসময় আলোচনা করবো। এখানে অ্যাডভেঞ্চারটা হলো আপনার একটা নতুন কিছু করার একটা প্রেরণা, বা সবাই যা করে এটাকে হিন্দি ভাষা বলা আটকে চলা, অর্থাৎ নর্মাল যে সিচুয়েশন, নর্মাল যে অবস্থান, এর থেকে ভিন্ন কিছু করা। এটা কাউকে দেখানোর জন্য করে এমনটা না, বা কারো অ্যাটেনশন নেওয়ার জন্য করে তা না, এটা তার নেচার। বাই বল তার ভিতরে একটা মানে জেনারেল নেচার তার মধ্যে তৈরি হয়েছে, যে সে এমন কিছু করে যেটা সাধারণত অন্য বাচ্চারা করে না। সে সময়, অবস্থা, পরিস্থিতির বিপরীতে চলতে পছন্দ করে, অর্থাৎ স্রোতের উল্টা দিকে চলতে পছন্দ করে। অ্যাডভেঞ্চার, পাহাড়ে উঠে, অনেক উঁচু পাহাড়ে উঠে যায়, সবার পক্ষে সম্ভব না। এই অ্যাডভেঞ্চারটা এখানে কোথায়? এখানে একটু দেখেন, বাচ্চা সাইকেল, ছোটো বাচ্চা, এরকম বাচ্চারা কিন্তু সাইকেল এই জোরে চালাবে না, তাকে নিষেধ করলে যে এখানে অ্যাক্সিডেন্ট হবে, পা ভেঙে যাবে, তুমি ইনজুর হবা, ব্লিডিং হবে, ব্যথা পাবে। এরা যারা এই ছোটো বাচ্চা কিন্তু পাহাড়ে কেউ উঠবে, ওটা অ্যাডভেঞ্চার। এরকম অ্যাডভেঞ্চারটা হলো সে জোরে, সে উল্টা করবে, সে এমন কিছু করার চেষ্টা করবে যেটা সাধারণত অন্য বাচ্চারা ওই বয়সে করে না, এবং তাকে নিষেধ করলে সেটা মেনে নেবে। এখানে অ্যাডভেঞ্চারটা হলো এরকম। পরে যদি কার লাভ হয়, কার লাভ, এখানে অনেকে হয়তো মনে করবেন যে না, কার বুঝি ছোটো ছোটো গাড়ি পছন্দ করে খেলতে, এটা শুধু না, কারের লাভের অনেক ধরনের এই মানে ইউজিং আছে। এখানে কার লাভ মানে হলো গাড়িতে চড়ে, কার শব্দটা কী, কার এক ধরনের গাড়ি। সবার পক্ষে তো এই প্রাইভেট কার অ্যাফোর্ড করা সম্ভব নয়, যার অ্যাফোর্ড করা সম্ভব নয় সে বাসে চলে, সেটাও একটা এক ধরনের মেকানিক্যাল আপনার বাইসাইকেল, তো সেইটাকে আমরা কার বলতে পারি। এরপর আসে রেসপন্সিবিলিটি, এটা অতিরিক্ত রুব্রিক হিসেবে আমরা এখানে নিয়েছি, যেই শুধু এখানে তার দায়িত্বের অতিরিক্ত, অর্থাৎ যেটা তার কাজ না, তার থেকে সে যখন সে বেশি কিছু করে তাকে আমরা রেসপন্সিবিলিটি বলি। জেলাসি চিলড্রেন বিহেভিয়ার, দেখেন একদিক দিয়ে রেসপন্সিবিলিটি, পিকুলিয়ার মেডিসিন, এটা আরেকদিকে তার মধ্যে জেলাসি, অর্থাৎ ভাইকে সে টেক কেয়ার করে, তার যত্ন নেয়, রেসপন্সিবিলিটি নেয়, তার খেয়াল রাখে, কিন্তু পাশাপাশি আবার তার সাথে সে জেলাসি করে, যে বাইকে তুমি নিয়ে যাচ্ছ, বাইকে এটা দিচ্ছ, বাইকে ওটা দিচ্ছ, আমাকে দিচ্ছ না, এই জন্য জেলাসি চিলড্রেন বিটুইন, এই রুব্রিকটা আমরা এখানে নিয়েছি। এরপর হচ্ছে ডেঞ্জার, নো সেন্স অফ ডেঞ্জার, এটা খুব গুরুত্বপূর্ণ একটা রুব্রিক। মেডো বেশ কিছু মেডিসিন আছে, আমরা মার্সেলের ক্ষেত্রে আলোচনা করেছিলাম। এখানে মেডোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মেডো ডেঞ্জার নিতে খুব পছন্দ করে, সিচুয়েশনের বিপক্ষে গিয়ে কোনো কিছু করা। এই জন্য সে দেখবেন যে আপনি মেডো যে কাজগুলো সাধারণত করে, আমরা মাইলমেটিক ডিজিজের ক্ষেত্রে দেখে থাকি যে এরা সাধারণত
এই ভেনেরিয়াল ডিজিজ আক্রান্ত হয়। ভেনেরিয়াল ডিজিজ আক্রান্ত হওয়াটা কিন্তু সহজ কাজ না। এটা সমাজের প্রচলিত নিয়মের বিরুদ্ধে গিয়ে, প্রচলিত নিয়মের উল্টা পথে গিয়ে এটা করা সবার পক্ষে এই কাজটা করা সম্ভব না, এবং অনেকের মনের ইচ্ছা থাকলেও সামাজিকতার কারণে ভয় পায়, করতে পারে না। কিন্তু এর কিন্তু সেরকম না, এটা ডিসপারেট নেচার থাকার কারণে অনেক, এটা একটা আমি আপনাদেরকে আইডিয়া দিলাম। ডেঞ্জার নোসেস অফ শুধু এখানে ডেঞ্জার না, অনেক ক্ষেত্রে হতে পারে। এই বাচ্চার ক্ষেত্রে কীভাবে হবে? এই বাচ্চাটা দেখেন আপনি, সে তার মধ্যে ভয় ডর নাই। দেখা গেলো যে অনেক বাচ্চারা এরকম দেখুন যে 5 ফিট ওয়াল, 10 ফিট ওয়াল বাই বাই উঠে, অন্য বাচ্চা উঠে এবং গাছের এই থেকে নিচ থেকে উপরে উঠে ঢালের মধ্যে উঠে সেখান থেকে সে আম পেড়ে নিয়ে আসে। এই ধরনের একটা ডেঞ্জার, এক ধরনের যে জিনিসটা সাধারণত 20টা বাচ্চা বা 30টা বাচ্চার মধ্যে দেখলে ওর মধ্যে কেউ করে না, 1জন বা 2জন করে। তার মানে হলো কি, ওরা নর্মালিটির বাইরে গিয়ে বিপজ্জনক কাজ করে, যে কাজটা করলে তার জীবনে ক্ষতি হতে পারে, এমনকি জীবন নাশ হতে পারে, তারপরে সে সেটা করে। এইদিকে তার কোনো খেয়াল করে। কিকিং চিলড্রেন, কিক করে চিলড্রেন, তার মধ্যে লাথি মারার একটা প্রবণতা থাকে, এটা সাধারণ একটা রোগিক। অর্থাৎ এখানে কিক শব্দের অর্থ ডাইরেক্ট যদি আপনি ওয়ার্ড টু ওয়ার্ড মিনিং নাও করেন, তাও দেখা যাবে যে গভীর লেভেলে ব্যবহার করা যায়। অর্থাৎ আমরা কখন কিক করি? আমার ইচ্ছা, আমি যেটা পছন্দ করি না তাকে কিক করি, কিক আউট করে দিই, যে এটা তুমি আমার থেকে সরে যাও। অর্থাৎ সে, আমরা কী করি, যখন কোনো বিষয় আমাদের নজরে ভালো লাগে না, আমি ডিসলাইক করি, সেই বিষয়টাকে আমি কি করি, অপছন্দ করি, কিন্তু মনের দিক থেকে সেটাকে আমি গ্রহণ করি না, বাট বলি না। কিন্তু এরা যেহেতু এদের মধ্যে একটা ডেঞ্জার, নো সেন্স অফ ডেঞ্জার, অ্যাডভেঞ্চার থাকে, তার জন্য এরা কোনো ড্যাম কেয়ার, কোনো প্রকার পরোয়া করে না। যেটা তার পছন্দ না বা যার মনের বিরুদ্ধে যাওয়ার সাথে সাথে সেটাকে সে অস্বীকার করে এবং সেটাকে সে মিসগাইড করে ছেড়ে দেয়। এই হলো মোটামুটি মেডোর আলোচনা। বাচ্চাদের ক্ষেত্রে কীভাবে আমরা ইউজ করবো। অনেকে আমাকে মেডো সম্বন্ধে কেস বলার জন্য বলেছে, তাই ছোটো করে একটা কেস বলেছে। আরও বড় স্কেলে আমি ধীরে ধীরে আলোচনা করব, ছোট ছোট কেস, তাহলে আপনাদের মেমোরিতে ধরে রাখতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আর আপনাদের এই ভালো সময় আশা করি যে ভালোভাবে জীবনযাপন করেন। সবার জন্য আমি উইশ করি, আপনারাও আমাকে উইশ করেন। আল্লাহ হাফেজ।